হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। সো এটা একটা বেসিক্যালি রিভিউ ভিডিও। যদিও আমি এই ধরনের ভিডিও ক্রিয়েট করি না, আর আমি তেমন কন্টেন্ট ক্রিয়েটর না। জাস্ট একটা ইউটিউব চ্যানেল গ্রো করার চেষ্টা করতেছি, গেমিং চ্যানেল। বাট ভাবলাম যে যেহেতু কিবোর্ডটা আমি ইউজ করতেছি আপনাদের সাথে শেয়ার করা উচিত। সো ফার্স্ট অফ অল, আমার লাস্ট যে কিবোর্ডটা ছিল ওয়ালটন 8 জিবি কিবোর্ডটা, সেটা নষ্ট হয়ে যাওয়ার পরে একটা কিবোর্ড খুঁজতেছিলাম। সো আমার টেবিলটা ছোট, এজন্য একটা ছোট কিবোর্ড দরকার ছিল। আমি এজন্য টিকেএল কিবোর্ড খুঁজতেছিলাম 10 কিলেস। বাট বাজারে এখন তেমন টিকেএল কিবোর্ড অ্যাভেলেবল না। সো খুঁজতে খুঁজতে হঠাৎ করে দারাজে কিবোর্ডটা পেয়ে গেলাম, এবং এটা মেকানিক্যাল কিবোর্ড। আমার মেকানিক্যাল নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু দেখলাম যে প্রাইসে কুলাচ্ছে প্লাস টিকেএল কিবোর্ড, সো অর্ডার করে ফেলি। এটা একটা চাইনিজ নন ব্র্যান্ডেড মেকানিক্যাল কিবোর্ড, এবং কিগুলো হচ্ছে আপনার ট্যাকটাইল ব্লু সুইচেস। সো কুইক আনবক্সিং করা হোক এবং দেখা হোক আনবক্সিংটা কেমন ছিল, প্যাকেজিংটা। এটা কোনো পেইড অর প্রমোটেড ভিডিও না। প্যাকেজিংটা খুব ভালো ছিল, আমার বেশ কষ্ট হচ্ছিল প্যাকেজটা আনপ্যাক করতে। কিবোর্ডটা তেমন প্রিমিয়াম ফিল না হলেও বেশ ভালো একটা ওয়েট ছিল, এবং হাতে না পড়ে বেশ ভালোই লাগতেছিল। প্যাকেটের ভিতরে তেমন কিছু ছিল না, জাস্ট একটা ম্যানুয়াল, সব চাইনিজে লেখা। জাস্ট লেখা ছিল কালারফুল মেকানিক্যাল কিবোর্ড। সো বক্সের ভিতরে ছোট প্যাকেট ছিল, প্যাকেটে দুইটা এক্সট্রা কি অ্যান্ড কিক্যাপ কুলার। খুব একটা ভালো কোয়ালিটি না। আর কিসগুলো দেখতেছি হচ্ছে আপনার টুপিং। সাউন্ড চেকিং। সো লাইটিং মোডটা দেখা যাক। একটা আছে কনস্ট্যান্ট মোড, এরপর আছে ব্রিদিং মোড, ওয়েব মোড, বেশ কয়েকটা ওয়েব মোড। ফাংশন বাটন প্লাস আপ অ্যান্ড কি বাটন ইউজ করে আপনারা ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। এই প্রাইস রেঞ্জে অনেকে র্যাপো সিরিজগুলো সাজেস্ট করেছিল, কিন্তু ওটা আমার টেবিলের জন্য বেশ বড় হয়ে যেত। আমি গত 2 মাস ধরে কিবোর্ড ইউজ করতেছি, আমার কাছে কখনো মানে ব্যাক হোল্ড করতেছি এমন কিছু মনে হয় নাই। জাস্ট কিবোর্ডটার ভালো দিকেই কি প্রাইস কম, আর খারাপ দিক বলতে কি কিবোর্ডগুলোর কি ক্যাপসগুলো ছোট ছোট, যাদের হাত আমার মতো মোটা বা বড় তাদের একটু অসুবিধা হতে পারে। আর কিবোর্ডের কেবলটা কেন খুব আমার সুবিধার মনে হয় নাই।
আরেকটা কথা, এই কিবোর্ডে আপনার আরজিবি ফুল অফ করা যায় না, আপনার কোনো না কোনো মোড অবশ্যই অন রাখতে হবে।